দিদা তোমার আর জৈবন নাই গো, পুরো শেষ, হাড়গুড় দেখা যাচ্ছে দেখো। अबे साले আর এদিকে আমাদের দাদু শর্টস পরে নিজেকে এসআর কে ভাবছে। দাদু দিদা তোমরা যে এই বয়সে হৃদয়ে ছুরি মারামারি যে করছো, তো তোমাদেরকে ভগবান মাফ করবে ওপরে যখন যাবে? এটা হাস্যকর। এই বয়সে কত সুন্দর ভগবানের গুণগান করবে, তা না হৃদয়ে ছুরি মারামারি করছে।